সহজ রেসিপি পেতে কার না ভালো লাগে বলুন। আর সেটা যদি হয় একদমই আনকমন, আপনি প্রথমেই তৈরি করেছেন, তাহলে তো আরও ভালো লাগে, পরিবারের সবাইকে চমকে দেওয়া যায়। আজকে এমনই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। শুধুমাত্র আটা দিয়ে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং বরাবরের মতো আবারও অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ আটা নিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ চিনি, স্বাদমতো লবণ এবং ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট দিয়ে দিব আমি 1/2 টেবিল চামচ। দিয়ে একটা উইস্কার দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিব। এগুলোকে মিশিয়ে নিয়ে আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে দিব 1 কাপ। আমাদের কিন্তু এই 1 কাপেরও একটু বেশি লাগবে। আপনারা এই ডোটা তৈরি করবেন আর পানি দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না একটা স্টিকি অনেক সুন্দর একটা ডো তৈরি হয়। এটাকে আমি হাত দিয়েই সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা এখানে বাটার ব্যবহার করতে পারেন। এটাকে আমি সুন্দর করে একটু মথে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পাত্র থেকে উঠে আসছে। এবার এটাকে আমি রেস্টে দিব আধা ঘন্টার জন্য। এটাকে আমি এখন ঢেকে একটা গরম জায়গায় রেখে দিব। ফিরে আসছি আমি আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন যে ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, হাত কিন্তু ডুবে যাচ্ছে। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে ডোটা ডাবল হয়ে গেছে। এবার এটাকে আমি কাঠের চপিং বোর্ডে নিয়ে নিব। কাঠের চপিং বোর্ডে নেওয়ার আগে আমি চপিং বোর্ডের উপরে একটু আটা ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি এখানে নিয়ে একটু ভালোভাবে মথে নিব হাত দিয়ে। এটা কিন্তু এরকমই স্টিকি হবে। আপনারা আমার এই ডোটা যেমন দেখছেন এমনই করবেন। তারপরে এটাকে আমি 2 ভাগে ভাগ করে নিব নাস্তাটি বানানোর সুবিধার্থে। তারপরে আমি এখান থেকে লেচি কেটে নিয়ে গোল গোল শেপ করে নিব। হাতে আমি আগে একটু তেল লাগিয়ে নিয়েছি। এটা বানিয়ে কিন্তু আর অপেক্ষা করা যাবে না, সাথে সাথেই আমাদের তেলের ভিতরে দিয়ে দিতে হবে। আমি সবগুলো গোল বানিয়ে বানিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম এবং চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এটা কিন্তু দেখতে অনেকটা বিস্কিটের মতো হবে, খেতেও কিন্তু একদম বিস্কিটের মতোই লাগে। তবে এটার উপরটা প্রচুর ক্রিস্পি হয় এবং ভিতর হয় সফট পাউরুটির মতো। বিকালের নাস্তায় কিন্তু আপনারা এটা চায়ের সঙ্গে খুবই মজা করে খেতে পারবেন। বাড়ির সবাই এটা খুবই পছন্দ করবে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। আমি এটিকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আপনাদেরকে একটু দেখালাম আমি। এখানে আমার নয়েজ ছিল বলে বাড়ি দেওয়ার শব্দটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। দেখেন ভিতরটা কতটা সফট হয়েছে, একদম পাউরুটির মতো, কিন্তু বাইরেটা প্রচুর ক্রিস্পি হয়। এটা খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। প্লিজ লাইক করে দিবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।